বাংলাদেশের সবথেকে কাছে স্বচ্ছ মিষ্টি পানির সুন্দর ঝর্ণাধারা একমাত্র মেঘালয়ে পাবেন। হ্যাঁ, আমরা এখন সেই মেঘালয় ট্যুরেই আছি, অর্থাৎ মেঘালয়ের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আমরা আজকে ঘুরে দেখব ক্রাংসুরি ওয়াটারফল এবং বোরহিল ওয়াটারফল, এই দুইটা ঝর্ণা আজকে ঘুরে দেখব এবং আমরা চেষ্টা করবো এই দুইটা ঝর্ণা সম্পর্কে আপনাদের সকল তথ্য দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। चलिए देखते हैं। ভিউয়ার্স, ফাইনালি আমরা আমাদের ল্যান্ডপোর্টের সকল কার্যক্রম শেষ করে একটি ট্যাক্সি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের মেঘালয় ট্যুরটা কমপ্লিট করার জন্য। আমরা এই ট্যাক্সিটি রিজার্ভ করছি ডাউকি বাজার থেকে চেরাপুঞ্জি পর্যন্ত, এবং এর ভিতরে যতগুলো স্পট পড়বে সেই স্পটগুলো সম্পূর্ণটা আমাদের ঘুরে দেখাবে। আর এই ট্যাক্সি ভাড়াটি পড়ছে আমাদের 3200 রুপি। এই ট্যাক্সি দিয়ে আমরা অ্যাট ফার্স্ট চলে যাব ক্রাংসুরি ঝর্ণা, সেখানে আমরা দুপুরের গোসলটা সেরে নেব এবং দেন চলে যাব বোরহিল ওয়াটারফল। ভিউয়ার্স, আমাদের পিছনে আছে জাফলং, ওই যে ওইখানে জাফলং, আর আমরা আছি হলো মেঘালয়ের সাইড দিয়ে জাফলং দেখতেছি আমরা। আমাদের পিছনে একটা বড় পাহাড়ের একটা খাদ মতো, এই দেখুন। সামনের সাইডে এটা হলো জাফলং। জাফলংয়ের স্বচ্ছ নীল জলরাশি বা পানি। ये बड़ी अच्छी बात कही आप। এখান থেকে যে এত সুন্দর নীল দেখা যাচ্ছে জলরাশিটা, আপনারা বাস্তবে না দেখলে কিন্তু এতটা সুন্দর বুঝতে পারবেন না। একেবারে স্বচ্ছ নীল পানি, অসাধারণ। ওই যে পিছন সাইডে ওইদিকে হলো জাফলং, আর আমরা আসছি হলো এদিক থেকে ডাউকি ব্রিজ হয়ে। চলুন চেরাপুঞ্জির দিকে যাইতে যাইতে আমরা যে স্পটগুলো পাই স্পটগুলো আপনাদের দেখানো হবে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনাদের বলা হয়নি, আমরা যে ক্যাবটা রিজার্ভ করছি এটা 4 জনের ক্যাব। আমাদের ভাড়া পড়ছে হলো 3200 রুপি। একদম চেরাপুঞ্জি পর্যন্ত উনি নিয়ে যাবে এবং পথে মোট 4টা কি 5টা স্পট আমাদের দেখাবে, সম্ভবত 5টা স্পট আমাদের দেখাবে ওই 3200 টাকার ভিতরে। মানে আমাদের অলমোস্ট প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো সময় লাগবে। 7 ঘন্টার সময় উনি আমাদের সঙ্গে থাকবে এবং এর ভিতরে যতগুলো স্পট পড়বে টুকটাক উনি সবগুলো আমাদের দেখাবে। সো চলুন আমাদের সাথে। A few moments later. ভিউয়ার্স, আমরা ডাউকি থেকে রওনার প্রায় 10 থেকে 15 মিনিট পরে একটা সুন্দর ঝর্ণার সামনে চলে আসলাম। ঝর্ণাটার নাম হলো ক্রাংসুরি ওয়াটারফল। এই যে দেখুন আমাদের পিছনে ঝর্ণাটা। আর যে দেখুন বৃষ্টির সময় ঝর্ণা একেবারে ফুলে ফেপে তার সর্বোচ্চ রূপে আছে, খুব সুন্দর। আর এই আমাদের পিছনের সাইডে হলো সিলেটের ভোলাগঞ্জ আর কি। ভোলাগঞ্জ ছাত্রাবাদ যেটা বলি সেটা হচ্ছে আমাদের পিছনের সাইডে এই যে। আর আমাদের অপোজিট সাইডের যে ঝর্ণাটা ভোলাগঞ্জ থেকে আমরা দেখতে পাই সেটা হচ্ছে, ভোলাগঞ্জ থেকে দেখা যায় না আসলে, ভোলাগঞ্জ থেকে একটু সাইডে, মানে আর কি একটু একটা গাছের আড়াল মতো, এই হচ্ছে সেই ওয়াটারফলটা। অসাধারণ। চলুন আমরা এখন ওয়াটারফলটা গোসল করবো, গোসলের সময় আপনাদের দেখাবো। दिल से बुरा लगता है भाई। ফাইনালি এখন দুপুরে গোসলের জন্য আমরা চলে আসলাম ক্রাংসুরি ঝর্ণা। এখন আমাদের গোসলটা শেষ করে এখান থেকে আমরা সরাসরি বেরিয়ে যাব আমার পরবর্তী গন্তব্য বোরহিল ওয়াটারফলের দিকে। আর এই ক্রাংসুরি ঝর্ণার পানিগুলো অনেক স্বচ্ছ চকচকে পরিষ্কার, যার কারণে এই পানিগুলোকে অনেক দূর থেকে মনে হয় সবুজ এবং স্বচ্ছ। बड़ा हरामी हो बेटा।
সো ভিউয়ার্স, চলুন আমাদের এখানে গোসলটা শেষ করে আমরা পরবর্তী গন্তব্যের দিকে রওনা হই। ভিউয়ার্স, আমরা ক্রাংসুরি ওয়াটারফলসে সুন্দর একটা গোসল থেকে আমরা আবার রওনা হলাম পরবর্তী গন্তব্যের দিকে। তো চলুন আমাদের সাথেই থাকুন, দেখা যাক পরবর্তীতে আমরা কোন গন্তব্যে স্টে করি। যেহেতু আমাদের গন্তব্যগুলো আমাদের এখানে মুখস্থ নাই, আমি স্ক্রিনে নামগুলো পরে অ্যাড করে দেবো। স্ক্রিনে আপনারা অলরেডি এখন দেখতে পাচ্ছেন নামগুলো, এই গন্তব্যগুলো। তো আমরা সেই হিসাবে এখন সেই গন্তব্যের ভিতরে দ্বিতীয় গন্তব্যে চলে যাব। সাথেই থাকুন আমাদের। ভিউয়ার্স, আমাদের এই যে পিছনে ঝর্ণাটা দেখছেন, এই ঝর্ণাটার পানি কিন্তু এই অপোজিট সাইড দিয়ে গিয়ে এই যে এইখান থেকে নেমে সুন্দর ওই যে তলায় চলে যাচ্ছে। এই ঝর্ণাটার নাম হলো মায়াবী ঝর্ণা, যেটা বলা হয় তাই আর কি। তারপরে এই ঝর্ণাটার নাম হলো ক্রাংসুরি ঝর্ণা, এইখানে নিচে চলে যাচ্ছে। তো চলুন আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা হই। A few moments later. ক্রাংসুরি ওয়াটারফলস থেকে 20 মিনিট মতো চলার পরে আমরা চলে আসলাম হলো বিহিল ওয়াটারফল। ক্রাংসুরি ওয়াটারফল থেকে চলে আসার পরে কিছুক্ষণ পরে আমরা আরেকটা ওয়াটারফলে চলে আসলাম। এটা আমরা যেটা বাংলাদেশ থেকে বলতে গেলে পান্তুমাই ওয়াটারফল, সেইটা এই পিছনে অসাধারণ দৃশ্য। এটা বলার কিছু অনেক সুন্দর এবং পানিটা অনেক উপর থেকে আসছে, অনেক উপর থেকে আসছে। আর এই পাশে চলে যাওয়ার পরে এই পাশে চলে যাচ্ছে হলো আমাদের পান্তুমাই। এটা কোনো কথা यार? আচ্ছা যাই, বাংলাদেশ থেকে পান্তুমাই এইখানে চলে যাচ্ছে। জায়গাটা অসাধারণ সুন্দর। বরহিল ওয়াটারফল, এই ওয়াটারফলসের নাম হচ্ছে বরহিল ওয়াটারফল। এই যে এই দেখুন আমাদের পেছনে সাইনবোর্ড দেওয়া আছে বরহিল ওয়াটারফল। আর ফলসটা হলো এই যে অসাধারণ একটা ভিউ। আসলে আল্লাহর কি সৃষ্টি। আর এই যে বৃষ্টির সময়, এই সময়ের প্রত্যেকটা ঝর্ণা অস্বাভাবিক ধরনের সুন্দর। ওই যে উপর থেকে পানিটা আসছে দেখতে পাচ্ছেন, আর একটু পড়ে যায় আপনাদের দেখানোর জন্য। ওই দেখুন, ওই যে উপর থেকে পানিটা আসছে, আরও একটু পড়ে যায়। ভালোভাবে ভিউটা পাওয়ার জন্য আর একটু চলে যাচ্ছে। এইখান থেকে আসলে অরিজিনাল ভিউটা পাওয়া যাচ্ছে। এখান থেকে পানিটা চলে যাচ্ছে সোজা এই যে এই সাইড দিয়ে ওই পাশের ভিতরে। আর এই যে ঝর্ণাটা, এই ঝর্ণাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটার আমাদের বাংলাদেশের নাম হলো পান্তুমাই ঝর্ণা। পান্তুমাই ঝর্ণার সাইডটা হলো এই যে এখান দিয়ে ভিউয়ার্স, বোরহিল ওয়াটারফলস ভ্রমণ শেষে আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, এবং সেই গন্তব্যটি আপনারা দেখতে পাবেন পরবর্তী পর্বে। সেই গন্তব্যটি হলো এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাউলিডং, এবং সেই সাথে আরও একটি সুন্দর দর্শনীয় স্থান, গাছের শিকড় দিয়ে তৈরি একটি ব্রিজ। সো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন,
এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি। ধন্যবাদ।